हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल। माई सेल्फ राजश्री बनर्जी फ्रॉम बाँकुड़ा सम्मिलनी मेडिकल कॉलेज एंड हॉस्पिटल। आज के पर फाइलम पढ़ब जेटा हे फाइलम आर्थ्रोपोडा। ओके, तो ये हमारे सात नम्बर फाइलम। आगे हमें छटा फाइलम पढ़े नहीं, तो जमन प्रत्येक भिडियोते ही बोली जख जो फाइलम पढ़ो शुद्ध जो से ही फाइलम मने रखल से करो ना, आगे छटा फाइलम जान सब समय माथाय थे। ओके, अर्थात फाइलम आर्थ्रोपोडा तुम्हारा भिडियो देखते बस चो, अर्थात ये तुम नतून कर शिखते चाहो, तो आगे पुरानो जिनिस भूलने किन्तु होबे ना। छटा जे फाइलम आगे आमादेर पढ़ा हुए से छटा फाइलमे किन्तु आमादेर माथाय थाकते हबे, तारपरे आमरा आर्थ्रोपोडाटाके तार साथे एड करब। ओके, ताहले जिनिसटा होच्छे पुरोटा भालो करे क्लियर हबे एबं तोमार एमन जेनो कंडिशन थाके जे आर्थ्रोपोडाटा पढ़ा हलो पुरोटा शुद्ध आर्थ्रोपोडा थेके कोश्चेन पारलाम सेरम नय, आमी आगेरगुलो थेकेओ जेनो जे कोनो रकम कोश्चेन दिले आमी पारी। एबं तुमि जदि कम्पेयर करे जिनिसगुलो पढ़ो, अर्थात जेमन एखाने बायलैटरल सिमेट्री बोलछे आर्थ्रोपोडा, तो आगेरगुलो कि सिमेट्री छिलो तुमि जदि एकबार मने करे नाओ ताहले देखबे अनेक सहज जिनिसटा हये जाबे। अर्थात अनेक जिनिस, अर्थात एई जे अर्गान सिस्टेम, लेवल अफ अर्गानिजम, बायलैटरल सिमेट्री, ट्रिप्लोब्लास्टिक, सिलोमेट, एई जे पुरो जायगाटा, एई जे आर्थ्रोपोडार एई जे पुरो लाइन, तीनटे लाइन, एई तीनटे लाइन किन्तु आगे जे आमरा फाइलम पढ़े आगे, अर्थात फाइलम एनिलिडा सम्पूर्ण एक। ठीक है, तो ये कमप्लीट पूरा सिमिलर टाइपर आज तुम्हारा जो फ्लैटी हेलमेंथिस मन फ्लैटी हेलमेंथिस एनिलिडा जो मने थे तेल क्या है एनिलिडार क्योंकि तुम्हें ये पोर्शन मुखस्त करार को दरकार ही नहीं। ओके, तेल अनेकटा जैगा क्यों देखो आर्थ्रोपोडा अलरेडी आगे जान। ठीक है, तो वही जिनिसटार ऊपर हमें और किन्तु जोर दीते हे ना, कारण ओटा के एनिलिडार साथे सेम। हमें एटा खाली जेने रखब जो आर्थ्रोपोडार यही पॉइंटगुलो एनिलिडार साथे सेम, शुद्ध एटुकुनी मने रखब और एनिलिडार वही पॉइंटगुलो के हमें मने रखब। ओके, तहले तुम्हारा जो आर्थ्रोपोडा पढ़ते बसो तहले तुम्हारे किन्तु एनिलिडार क्षेत्र में पॉइंटगुलो तुम्हारा अलरेडी पढ़े, तहले आर्थ्रोपोडार क्षेत्र में पॉइंटगुलो पढ़ब ना, कारण सेम। देखो एनिलिडार क्षेत्र में जो देखी जो हमें शॉर्ट नोट्स बनिएम से देखे देखो बायलैटरल सिमेट्री, अर्गान सिस्टेम, लेवल अफ बडी, ट्रिप्लोब्लास्टिक, सिलोमेट, तो ये चारटे पॉइंट, ये चारटे पॉइंट जो आर्थ्रोपोडा शॉर्ट नोट्स आब लिखते जाए तो सेम ही है। तो हमें क्यों लिखब, हमें खाली आर्थ्रोपोडा मने रखब जो चारटे पॉइंट एनिलिडार मतन ही, तेल कि कन्फ्यूशन होना एक ही रकम। ओके, तेल अर्गान सिस्टेम, लेवल अफ अर्गानाइजेशन, बायोलैटरल सिमेट्री, ट्रिप्लोब्लास्टिक, सिलोमेट, तेल ये पोर्शन क्योंकि देखो आर्थ्रोपोडा शुरू ही करी क्योंकि एगुलो आगे थेके जानी, तहले आमरा जेगुलो जानी ना सेगुलो आमरा आमार शॉर्ट नोट्स एबार एड करब। कि देखो फाइलम आर्थ्रोपोडा कि बोलछे, देखो एखाने आमी लिखे रेखेछि ओपेन सार्कुलेटरी सिस्टेम, तो केन लिखे रेखेछि सेटा आमी बोलबो। आगे प्रथम लाइनटा पढ़ी, दिस इज द लार्जेस्ट फाइलम अफ एनिमेलिया विच इनक्लूड इनसेक्ट्स। ओके, तो ये आर्थ्रोपोडा ये पूरा जो एनिमेलिया जे आछे माने एनिमल किंगडम जे आछे तार होच्छे लार्जेस्ट फाइलम, अर्थात सबथेके बड़ो फाइलम बला चले। सबथेके बड़ो माने कि सेंसे बड़ो, एर मध्य एनिमल्स माने नम्बर्सटा होच्छे अनेक बेशी। ओके, समस्त रकम इनसेक्ट्स आमरा एई आर्थ्रोपोडार मध्य देखते पाई। ओवर टू थर्ड अफ अल नेम स्पीसिस ऑन आर्थ आर आर्थ्रोपोड्स। ओके, तो ओवर टू थर्ड माने तीन भागे दो भाग होच्छे स्पीसिस होच्छे आर्थ्रोपोड्स, तो तीन भागे यदि एनिमल किंगडमे तीन भागे दो भाग देखी तो दो भाग होच्छे आर्थ्रोपोड्स मध्य आछे एनिमल्स, तो सेई जोन्नो किन्तु आर्थ्रोपोड्स इज वेरी इम्पोर्टेंट आमादेर परीक्षार जोन्नो, कारण बेशिरभाग एनिमल्स होच्छे एर मध्येई पड़े। ओके, तो फार्स्ट आमादेर प्रत्येकटा फाइलमेर क्षेत्रे आमरा कि देखेछि जे एक डाक नाम आज एक भलो नाम आज, तो ये देखो तुम्हारा से ही आर्थ्रोपोडार जो किंगडम तर को डाक नाम नहीं, तो हमें भलो नाम भांगब जो क्यों यदर आर्थ्रोपोडा बला हे। हमें एत दिन कि करी प्रत्येक फाइलमे जो डाक नाम कैन से ही डाक नाम देवा हेटे भेगे हमें एक पॉइंट बार कर स्पेशल कैरेक्टरिस्टिक्स इखने जो कोनो रकम डाक नाम नहीं क्षेत्र में भलो जो नाम अर्थात आर्थ्रोपोडा से भांगब। कैन आर्थ्रोपोडा, आर्थ्रोपोडा माने हे पोडा माने हे लेग्स और आर्थ माने हे जॉइंटेड, तेल आर्थ्रोपोडा माने हे जॉइंटेड लेग्स, जॉइंटेड अपेंडेजेस बोलते पर देखो बोल लेटारे लेखा जॉइंटेड अपेंडेजेस, अर्थात जे समस्त एनिमल्सर क्षेत्र में आर्थ्रोपोडा अर्थात जॉइंटेड अपेंडेजेस जॉइंटेड लेग्स देखते पे समस्त एनिमल्स के आर्थ्रोपोडा फाइलम मध्य
লুকিয়ে দিয়েছি। ওকে, তো এইরকম অ্যানিমালস দেখা গেছে প্রচুর আর কি। ঠিক আছে, তিন ভাগ যদি আমরা অ্যানিমালস কিংডমটায় করি, তাহলে দুভাগ আমরা কিন্তু এই আর্থ্রোপোডার মধ্যেই দেখে থাকি। তাহলে কতটা ইম্পর্টেন্ট সেটা বুঝতেই পারছো। তাহলে সেখান থেকে, তাহলে আর্থ্রোপোডার ওখান থেকে আমাদের কিন্তু এই জয়েন্টেড অ্যাপেন্ডেজেস যে ওদের আছে সেটা কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেল। তাহলে তোমাদের যদি কোশ্চেন আসে যে কোন অ্যানিমালসের কোন ফাইলামের মধ্যে জয়েন্টেড অ্যাপেন্ডেজেস আছে, বলে মনে করো চারটে অপশন দিল, সেখানে কী কী অপশন থাকতে পারে? আর্থ্রোপোডা থাকতে পারে, যেগুলো আমরা এতদিন পড়েছি সেগুলোই বলি, তাহলে তোমাদের সুবিধা হবে, তোমরা সেই নামগুলো জানো। অ্যাসকেলমেন্থিস থাকতে পারে, অ্যানিলিডা থাকতে পারে, পরিফেরা থাকতে পারে, আর্থ্রোপোডা থাকতে পারে। তো তোমাদের মনে পড়ছে না যে কোনটা ছিল, গুলিয়ে যাচ্ছে, বুঝতে পারছো না, মনে থাকছে না। তো তোমরা এইভাবে মনে রাখো যে জয়েন্টেড অ্যাপেন্ডেজেস, আর্থ্রোপোডা, পোডা, পোডা মানে হচ্ছে পা, পা মানে হচ্ছে কি, লেগস, লেগসটা কি আমাদের একটা অ্যাপেন্ডেজেসের মধ্যে, এইভাবে কানেক্ট করে পড়ো। তাহলে জয়েন্টেড অ্যাপেন্ডেজেস, আর যদি আমরা যে অপশানগুলো দিয়েছে সেই অপশানগুলোকে আমরা যদি ভালো করে দেখি, তাহলে সেখান থেকে আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। আর্থ্রো মানে হচ্ছে জয়েন্ট, আর পোডা মানে হচ্ছে অ্যাপেন্ডেজেস। তাহলে কোন ফাইলামের মধ্যে জয়েন্টেড অ্যাপেন্ডেজেস আছে, আমরা যদি অপশানগুলোকে ভালো করে দেখি এবং সেগুলোকে ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি, তাহলেই বুঝতে পারবো যে আর্থ্রোপোডার মধ্যে জয়েন্টেড অ্যাপেন্ডেজেস আছে। তাহলে আমাদের একটা মেইন ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু কমপ্লিট হলো। সেকেন্ড যেটা, সেকেন্ড হচ্ছে আমরা দেখেছি তারা কোথায় থাকে, এগুলো নিয়ে আমরা সেকেন্ড পয়েন্টে আলোচনা করি। তো সেটা হচ্ছে আর্থ্রোপোডা, দেখো বিভিন্ন ইনসেক্ট বিভিন্ন জায়গায় হচ্ছে তারা থাকে, ওরকম কোনো স্পেসিফিক কিছু নেই, তাই এখানে সেটা নিয়ে উল্লেখ করেনি। থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্স এই পয়েন্টগুলোতে আমরা ওই অর্গান, কী ধরনের অর্গানাইজেশন, কী সিমেট্রি, ট্রিপ্লোব্লাস্টিক কী ডিপ্লোব্লাস্টিক, সিলোমেট কী অ্যাসিলোমেট, কী সিউডোসিলোমেট, এই সব নিয়ে আলোচনা করি। তো সেই যে পয়েন্টটা, এই পুরো পয়েন্টটা আমি বলেছি, এটা কিন্তু আমাদের অ্যানিলিডার সাথে সেম, তাই এটা আমরা এক্সট্রা করে এখানে পড়বো না, কারণ অ্যানিলিডাটা আমাদের এখন মনে আছে, অ্যানিলিডা আমাদের পড়া হয়ে গেছে, সেম আর্থ্রোপোডাতে সেম, তাহলে ওটা আমাদের মুখস্থ করা আলাদা করে দরকার নেই। তাহলে আমাদের কোনগুলো হচ্ছে দরকার, দরকার হচ্ছে এই পরেরগুলো। পরেরগুলো আমরা কীভাবে মনে রাখবো, পরেরটা দেখো আমি শর্ট নোটসে লিখেছি, আগেরগুলো আমি লিখিনি। শর্ট নোটসে কী লিখেছি দেখো, এইভাবে মনে রাখবে যে এই সমস্ত অ্যানিমালসদের মধ্যে হচ্ছে, গল্পটা শোনো তাহলে দেখবে মনে থাকবে, এই সমস্ত অ্যানিমালসদের ক্ষেত্রে হচ্ছে বডিটা তিনটে ভাগে ভাগ করা থাকে, কী কী, হেড, থোরাক্স আর অ্যাবডোমেন, এবং এদেরকে জয়েন্টেড লেগস বা অ্যাপেন্ডেজেস দেখতে পাওয়া যায়। আর এদের যে পুরো বডিটা, এটা হচ্ছে একটা কাইটিন, কাইটিন বলে, এক্সোস্কেলিটন কাইটিন দিয়ে একটা হচ্ছে পুরোটা কভার আছে। তাহলে এই তিনটে পয়েন্ট আমরা কীভাবে মনে রাখলাম, যে এদের বডিটা দেখো, যদি কোনো তুমি ছবি দেখো তাহলেই তুমি বুঝতে পারবে। দেখো এই ছবিগুলোতে এটা হচ্ছে হেড, তারপর থোরাক্স, তারপর হচ্ছে অ্যাবডোমেন, এবং এই যে লেগসগুলো আছে, লেগসগুলো দেখো জয়েন্টেড, মানে একটা যদি স্ট্রেট লেগস থাকতো তাহলে এইভাবে কি সে রাখতে পারতো, রাখতে পারতো না, দেখো এভাবে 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 এরমভাবে এসছে, অর্থাৎ জয়েন্টেড, একটার সাথে একটা হচ্ছে জয়েন্ট করা আছে। ওকে, তো আমাদের লেগস, মানে হ্যান্ডস, লেগস এগুলো দেখবে যে আমাদেরও কিন্তু জয়েন্টেড। ওকে, তো সেই রকমই হচ্ছে জয়েন্টেড লেগসে তাহলে এখান থেকে হচ্ছে ইভলভ হলো। ঠিক আছে, তাহলে এই সমস্ত প্রাণীর হচ্ছে তিনটে বডি, বডিটাকে তিনটে ভাগে ভাগ করা যায়, হেড, থোরাক্স, অ্যাবডোমেন এবং জয়েন্টেড লেগস দেখা যায়, আর পুরো বডিটা হচ্ছে একটা কাইটিন, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, কাইটিন, কী এক্সোস্কেলিটন দিয়ে হচ্ছে কভার থাকে, সেটা হচ্ছে কাইটিন, কাইটিনাস হচ্ছে ইন এক্সোস্কেলিটন। ঠিক আছে, এরপরে আসছে আমাদের, তো এই তিনটে পয়েন্ট দেখো শর্ট নোটসের মধ্যে আমাদের হয়ে গেল। এরপরে আসছে আমাদের এক একটা সিস্টেম, তো সিস্টেমগুলো আমরা কী করে মনে রাখবো, তোমাদের যখন ফিজিওলজি পড়ে, ফিজিওলজি আমার আমার চ্যানেলে পুরো ফিজিওলজি পড়ানো হয়ে গেছে, হিউম্যান ফিজিওলজি, তো ফিজিওলজির দেখবে চ্যাপ্টারগুলো কীভাবে আছে, ডাইজেশন, তারপর হচ্ছে ব্রিদিং মানে রেসপিরেশন, তারপর সার্কুলেটরি সিস্টেম, তারপর এক্সক্রিটরি সিস্টেম, লোকোমোটরি, নিউরাল এবং কেমিক্যাল কোঅর্ডিনেশন। তো এইভাবেই হচ্ছে প্রত্যেকটা ফাইলামের এই অর্ডারে হচ্ছে মনে রাখবে। দেখো কীরকম জিনিসটা, আমি ফার্স্টেই রেখেছি হচ্ছে বইয়ে যেমন দেওয়া আছে থাক, কারণ প্রত্যেকটা ফাইলামের ক্ষেত্রে ওরা কোনো অর্ডার মেনটেন করেনি, যেটা যেমন পেরেছে আগে পিছনে দিয়েছে, তো ওইভাবে জিনিসটা কিন্তু মনে রাখতে গেলে কী হবে, একটার সাথে একটা গুলিয়ে যাবে, তাই আমাদের একটা অর্ডার করতে হবে যে আমরা এই অর্ডারে প্রত্যেকটা ফাইলামের মনে রাখবো। তো সেই অর্ডারটা আমরা কোত্থেকে পাবো, সেই অর্ডারটা আমরা এই এনসিইআরটি বই থেকেই নেবো, ইন্ডেক্স থেকে, যে আমরা কী অর্ডারে হিউম্যান ফিজিওলজিটা পড়েছি। তাহলে এই হিউম্যান ফিজিওলজি চ্যাপ্টারগুলো তোমার মনে আছে যে ডাইজেশনের পরে রেসপিরেটরি ছিল, রেসপিরেটরি পরে সার্কুলেটরি ছিল, তাহলে তুমি যদি এমনি শর্ট নোটসটা না নিয়েও মনে করার চেষ্টা করো, প্রত্যেকটা ফাইলামের প্রত্যেকটা সিস্টেমই কমপ্লিট হবে।
ওকে, তো সেই জন্যই এরম সিস্টেমটা করা, নাহলে কি হবে, এক একটার একটা বাদ চলে যেতে পারে, কোনো যদি অর্ডার না থাকে তাহলে জিনিসগুলো বাদ চলে যেতে পারে। তো এখানে দেখো ফার্স্ট রেখেছি রেসপিরেটরি সিস্টেম, তারপর সার্কুলেটরি, তারপর এক্সক্রিটরি, লোকোমোটরি, নিউরাল এবং রিপ্রোডাক্টিভ, ঠিক যেমন আমাদের হিউম্যান ফিজিওলজিতে অর্ডারটা আছে। তো রেসপিরেটরি সিস্টেমে কি বলছে আর্থ্রোপোডা রেসপিরেটরি সিস্টেম, দেখো কি বলছে সেখানে, বলছে রেসপিরেটরি অর্গানস আর কি কি অর্গানস, গিলস, বুকগিলস, বুকলাংস অ্যান্ড ফ্যাকিয়াল সিস্টেম। গিলস কাকে বলে, গিলস হচ্ছে ফুলকা, যেটাকে আমরা বলি না মাছের ফুলকা থাকে, তো সেই ফুলকা। আর বুক লাংস, লাংস হচ্ছে আমাদের থাকে, তো এদের মধ্যে ভ্যারাইটিস অফ রেসপিরেটরি অর্গানস দেখা যায়, কারণ এদের অ্যানিমালসের সংখ্যাটা তো অনেক বেশি, তো ভ্যারাইটিস অফ হচ্ছে রেসপিরেটরি অর্গান দেখা যায়। তো কী কী রেসপিরেটরি অর্গান আমাদের মনে রাখতে হবে, গিলস, বুক গিলস, বুক লাংস এবং ট্রাকিয়াল সিস্টেম। তারপরের পয়েন্ট, তারপরে আমাদের মনে করতে হবে যে তারপরের চ্যাপ্টারটা আমাদের কী ছিল হিউম্যান ফিজিওলজিতে, হার্ট নিয়ে আমরা পড়েছিলাম, মানে সার্কুলেটরি সিস্টেম। তো আমি মনে করে নিই যে এই ফাইলামের সার্কুলেটরি সিস্টেমটা কি। তো সার্কুলেটরি সিস্টেম ইজ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে ওপেন টাইপ। কেন ইম্পর্ট্যান্ট সেটা বলে দিই, কারণ প্রত্যেকটা ফাইলামের ক্ষেত্রে আমরা দেখেছি যে ফাইলাম যখন, এটা মনে করো আর্থ্রোপোডা পড়ছি, তারপরে মোলাসেস যখন পড়বে এর থেকে একটু উন্নত হবে, সব জিনিসই উন্নত হবে। যেমন আমরা দেখেছি অ্যাসিলোমেট, সিউডোসিলোমেট এবং সিলোমেট পরপর ফাইলামে হচ্ছে ইভলভ করেছে, ওকে। কিন্তু এই সার্কুলেটরি সিস্টেমের ক্ষেত্রে আমরা কিন্তু অ্যানিলিডাতেই সার্কুলেটরি সিস্টেম পড়েছিলাম, এবং সেখানে আমরা দেখেছিলাম, সেখানে কিন্তু হওয়া উচিত কী ছিল, যে অ্যানিলিডাতে ওপেন আর এই আর্থ্রোপোডাতে হচ্ছে ক্লোজড, কারণ আর্থ্রোপোডা হচ্ছে অ্যানিলিডার পরে ইভলভ হয়েছে, আরও একটু উন্নত হওয়া দরকার, কিন্তু এটা একটা এক্সেপশন। এখানে কী হয়েছে, অ্যানিলিডাতেই ক্লোজ টাইপ দেখতে পেয়েছি, ক্লোজটা তো বেশি ভালো, তো ক্লোজটা কিন্তু আমরা অ্যানিলিডাতেই দেখতে পেয়েছি, আর্থ্রোপোডাতে একটুখানি ওটা সার্কুলেটরি সিস্টেম কিন্তু ইভলভ হয়নি, অর্থাৎ উন্নত হয়নি, একটু অনুন্নত হয়ে গেছে, অর্থাৎ সেখানে আমরা ওপেন টাইপ দেখতে পাচ্ছি। অর্থাৎ প্রত্যেকটা ফাইলামের অর্ডারে কী হয়, সব জিনিস হচ্ছে উন্নত হচ্ছে, এটার কিন্তু তা নয়, সেই জন্যই এটা আমাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ অনেক সময়ই এটা আমাদের গুলিয়ে যায়, মনে হয় যে সার্কুলেটরি সিস্টেম তো আমরা অ্যানিলিডাতেও পড়েছিলাম আর্থ্রোপোডাতেও পড়েছি, তাহলে অ্যানিলিডাতে নিশ্চয়ই ওপেন ছিল, এটাতে ক্লোজ ছিল, কারণ আমরা জানি যত ফাইলাম এগোবে তত জিনিসগুলো ইভলভ হবে, তাহলে ওপেন যেহেতু অনুন্নত তাহলে সেটা নিশ্চয়ই আগের ফাইলামে থাকবে, তো এইখান থেকেই জিনিসটা ভুল হয়ে যায়। তো সেই জন্য সবসময় মনে রাখবে যে অ্যানিলিডার ক্ষেত্রে ক্লোজড আর আর্থ্রোপোডার ক্ষেত্রে ওপেন, এবং সেই জন্যই তোমরা দেখে থাকবে যে আমি প্রথমেই এই যে আর্থ্রোপোডা, ফাইলাম আর্থ্রোপোডা ব্র্যাকেটে লিখে রেখেছিলাম ওপেন সার্কুলেটরি সিস্টেম, এটা যেন কোনো রকমই আমাদের চোখের বাইরে না যায়, কারণ এটা থেকেই বেশি কোশ্চেন আসে, যেহেতু এটা ভুল করার চান্সটা বেশি, তাই এটাকে আমরা আরেকটু বেশি গুরুত্ব দিয়ে একদম ওপরে আমরা ব্র্যাকেটে লিখে রেখেছি, যাতে ফাইলাম আর্থ্রোপোডাটা পড়লেই তার পাশাপাশি এটা আমরা পড়ে নিতে পারি, তাহলে তোমাদের চোখে দেখবে মাথাটা ইমেজও হয়ে যাবে যে ফাইলাম আর্থ্রোপোডা, আমাকে মনেই কিছু করতে হবে না, ওপেন সার্কুলেটরি সিস্টেম তার পাশেই লেখা ছিল আমার বইয়েতে, অর্থাৎ এদের ওপেন সার্কুলেটরি সিস্টেম। এরপরে আসছে আমাদের এক্সক্রিটরি সিস্টেম। এক্সক্রিটরি সিস্টেম হচ্ছে ম্যালপিজিয়ান টিউবলস, অর্থাৎ এক্সক্রিশন টেক প্লেস থ্রু ম্যালপিজিয়ান টিউবলস। ম্যালপিজিয়ান টিউবলস থেকেও কোশ্চেন আসে, সব কটাই কিন্তু ইম্পর্টেন্ট। এই জায়গাটা যে বললাম, এই জায়গাটা অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ এটা অ্যানিলিডার মতনই, তো এই জায়গা থেকে আর কোশ্চেন আসার চান্সটা কম আছে। মেইন কোশ্চেন আসার চান্স এই সিস্টেমগুলো থেকে, সার্কুলেটরি সিস্টেম থেকে আসে, তারপর এক্সক্রিটরি সিস্টেম, এই সব কটা সিস্টেম থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, এবং আর্থ্রোপোডা ফাইলামটা ইটসেলফ হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা ফাইলাম, সেই জন্য এর কিছু কিন্তু বাদ দিতে আমরা পারবো না। তারপরে আসছে লোকোমোটরি সিস্টেম। লোকোমোটরি সিস্টেম কি, আর্থ্রোপোডা আমরা তো জানি তাদের জয়েন্ট অ্যাপেন্ডেজেস আছে, তাহলে তার মাধ্যমে ওরা লোকোমোশন করে, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। এরপরে আসছে নিউরাল সিস্টেম। নিউরাল সিস্টেম কি, এদের আইজ আছে, অ্যান্টিনা আছে, আরশোলা যে দেখি, আরশোলা কি, আরশোলাও তো সেই ইনসেক্টের মধ্যেই পড়ে, তা তাদের আমরা কি দেখি, অ্যান্টেনা দেখি না, সুরের মতো একটা অংশ থাকে, আবার আইজও থাকে, অর্থাৎ আইজ, অ্যান্টিনা, এগুলো হচ্ছে এদের নিউরাল সিস্টেম, ওগুলো দিয়ে ওরা বুঝতে পারে কোন দিকে যাবে। এরপর হচ্ছে ব্যালেন্স সিস্টেম, অর্থাৎ তাদের মধ্যে একটা ব্যালেন্স সিস্টেমও দেখা যায়, এবং ব্যালেন্স অর্গান হচ্ছে স্ট্যাটোসিস্ট। স্ট্যাটোসিস্ট কোশ্চেন আসে যে ব্যালেন্স অর্গান অফ আর্থ্রোপোডার নামটা কী, সেটা হচ্ছে স্ট্যাটোসিস্ট।
দেখো, এক্সক্রিশন টেক্স প্লেস থ্রু মালপিজিয়ান টিউবিলস, সেন্সরি অর্গান লাইক অ্যান্টিনা, আইজ। আইজ আবার কম্পাউন্ডও হয়, সিম্পেলও হয়। অর্থাৎ আইজ দু রকমের আছে, একটা কম্পাউন্ড, একটা হচ্ছে সিম্পল। যখন তোমাদের দেখবে এ আছে, ককরোচ আছে, এবং ককরোচ যখন পড়বে তখন সেখানে দেখবে আইজ হচ্ছে দু রকমের, সিম্পেলও হয় আবার হচ্ছে কম্পাউন্ডও হয়ে থাকে, ঠিক আছে? তো আর স্ট্যাটোসিস্ট ব্যালেন্স অর্গান হচ্ছে স্ট্যাটোসিস্ট ইজ প্রেজেন্ট, তাহলে তারপরে এক্সক্রিশনটা আমাদের অলরেডি কমপ্লিট, তাহলে এই অবধি হয়ে গেল। এবার আছে রিপ্রোডাক্টিভ সিস্টেম। রিপ্রোডাক্টিভ সিস্টেম কি? ডায়োসিয়াস। অর্থাৎ ডায়োসিয়াস আমরা দেখেছি অ্যাসকেলমেন্টিসও থেকেই ডায়োসিয়াস শুরু হয়েছে, এবং অ্যানিলিডার ক্ষেত্রে কিছু কিছু প্রাণী ডায়োসিয়াস, কিছু কিছু মোনোসিয়াস। সেটাও কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট, আমি বলেছিলাম যে কার ডায়োসিয়াস কার মোনোসিয়াস, ওখান থেকে কোশ্চেন আসে, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তারপর বলছে ফার্টিলাইজেশন। ফার্টিলাইজেশন ইজ ইউজুয়ালি ইন্টারনাল অ্যান্ড দে আর মোস্টলি ওভিপোরাস। ওভিপোরাস মানে হচ্ছে ডিম পারে, ওকে? ওভিপোরাস। ভিভিপোরাস মানে হচ্ছে সরাসরি বাচ্চার জন্ম দিলে তখন তাকে ভিভিপোরাস বলা হয়, আর ওভিপোরাস মানে হচ্ছে ডিম পারলে তখন তাকে ওভিপোরাস বলা হয়, ওকে? তারপর হচ্ছে ডেভেলপমেন্ট মে বি ডাইরেক্ট অর ইনডাইরেক্ট। ডেভেলপমেন্ট ডাইরেক্টও হতে পারে, ইনডাইরেক্টও হতে পারে। এই হয়ে গেল আমাদের আর্থ্রোপোডা। এক্সাম্পলে কী আছে? এক্সাম্পল বলছে, এক্সাম্পল কিন্তু করতে হবে, এক্সাম্পল ইকোনমিক্যালি ইম্পর্ট্যান্ট ইনসেক্ট, কোনটা ইকোনমিক্যালি ইম্পর্ট্যান্ট, কোনটা ভেক্টর, কোনটা লিভিং ফসল। লিভিং ফসল ইজ ভেরি ইম্পর্ট্যান্ট, এতে কোশ্চেন আসে। গ্রিগারিয়াস পেস্ট লোকাস্টাকে লোকাস্ট বলা হয়, লিমুলাসকে কিং ক্র্যাব বলা হয়। এক্সাম্পল কিন্তু ইম্পর্ট্যান্ট, এক্সাম্পলও ইম্পর্ট্যান্ট, এগুলোও ইম্পর্ট্যান্ট। খুব ছোটো করেই ফাইলামগুলো দেখো এনসিইআরটিতে দেওয়া আছে, তো এখান থেকে আর বেশি ইম্পর্ট্যান্ট কিন্তু বার করা যাবে না। মেন সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট যেটা সার্কুলেটরি সিস্টেম, এটা যেহেতু গুলায় তাই এটা কিন্তু আসে যে সার্কুলেটরি সিস্টেম ওপেন, মানে কী ধরনের সার্কুলেটরি সিস্টেম আছে আর্থ্রোপডসদের মধ্যে। তারপরে যেগুলো তোমাদের বোল্ড লেটারে লেখা আছে সেগুলো তো এনসিইআরটি বলেই দিয়েছে, যেগুলো বোল্ড লেটারে লিখেছে মানে এনসিইআরটি থেকেই বলছে যে এগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট, এগুলো কিন্তু তোমরা মনে রাখবে। তো এই হয়ে গেল আমাদের আর্থ্রোপোডা। এই হলো শর্ট নোটস, আর ওটা হচ্ছে বই, বইয়ের পুরোটাই হচ্ছে শর্ট নোটসে বলা আছে। খালি ফার্স্টে যে পয়েন্টগুলো একই আছে আগেরগুলোর সাথে সেগুলো আমি লিখিনি, কারণ তাতে বেকার, নোটসটা আমাদের শর্ট করার দরকার। আমি ওই একই জিনিস বারবার প্রত্যেকটা ফাইল আমি রিপিট কেন করবো? তাতে তো আমাদের নোটসটা বড় হয়ে যাবে, সেটা শর্ট নোটস থাকবে না। যেগুলো আমাদের দরকার শুধু আমরা সেই নোটসটাই আমরা শর্ট নোটসে লিখে রাখবো, ঠিক আছে? তো তোমাদের যদি আর্থ্রোপোডা আজকে পড়ালাম সেখান থেকে কোনো প্রবলেম থাকুক, বা আগেরগুলো থেকে কোনো রকম কোনো নিট রিলেটেড কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। থ্যাংক ইউ, টাটা।